আজ ভারতীয় রেল এবং কলকাতার ইতিহাসে এক ঐতিহ্যময় দিন, কারণ আজকে থেকে চালু হচ্ছে শিয়ালদা থেকে সেক্টর 5 এর মেট্রো পরিষেবা। চলুন আজকে আমার সাথে এই মেট্রো পরিষেবার একটা ভার্চুয়াল ট্যুর করে নিন। এই দাদা প্রথমবার মেট্রো এসেছে, মেট্রো ইন্ডিয়ান ফ্ল্যাগই এসে গেছে। এই দাদার সঙ্গে আলাপ হলো, ইনি এখনো মেট্রো চড়েনি, খুব শীঘ্রই মেট্রো চড়বেন। ঠিক আছে, আজ মেট্রোর জন্মদিন এসেছে সেখানে। মেট্রোর জন্মদিন অনেক আগে রেস্ট করে যে সেক্টর 5 সাল থেকে আজকে ওর সাথে জন্মদিন আছে। একদম একদম। ফার্স্ট টাইম যে কেক সাজিয়েছি, আচ্ছা, সেই জন্য তারা আপনি চশমা আনো চড়ে মেট্রো চড়েছেন? মেট্রো চড়ে সবসময় মেট্রো চড়ে আপনি দেখছি আসছে, চলতে পারে 2 মিনিট দাঁড়ায়, আরও কোনো আসে যাবে, আর 4-5 লোক আছে, কোনো অসুবিধা মেট্রো নিজে আছি করেছে, যখন এসে যেতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। শিয়ালদায় যাত্রী সংখ্যার কথা মাথায় রেখে মেট্রো পরিষেবায় রয়েছে প্রচুর এক্সকেলেটর এবং প্রচুর এলিভেটর। এখান থেকে শুরু হচ্ছে শিয়ালদা ফুলবাগান, ফুলবাগান সল্টলেক স্টেডিয়াম, বেঙ্গল কেমিক্যাল, সিটি সেন্টার, দেন সেন্ট্রাল পার্ক, করুণাময়ী, লাস্টে আসছে সেক্টর 5। প্রথম দিন থেকেই এই রুটে কিন্তু প্রচুর ভিড়। এসে পৌঁছালাম মেট্রো স্টেশনে। দেখুন, এখানে দুর্ঘটনা এড়ানোর জন্য রয়েছে স্ক্রিন ডোর, আর যেটা রয়েছে সেটা হচ্ছে দুদিকেই প্ল্যাটফর্ম। Saltlake Sector V तक जाएगी। Sealdah Station এই ট্রেনের গন্তব্য Saltlake Sector V। যাত্রা শুরু হলো শিয়ালদার মেট্রো রেলের। প্রথম দিনের মেট্রো চড়তে পেরে প্রত্যেকটি যাত্রী উচ্ছ্বসিত। Between the train and the platform. अगला स्टेशन बेंगल केमिकल, दरवाजे बंद। अगला स्टेशन करमामई। একে একে স্টেশন পেরিয়ে ট্রেনটি ঠিক 21 মিনিটের মাথায় এসে পৌঁছালো সেক্টর 5।
শিয়ালদা থেকে সেক্টর 5 রুটের মেট্রোতে রয়েছে শৌচালয়ের সুবিধা, যেটা কিন্তু যাত্রীদের সুবিধার্থে কাজে লাগবে। চলতে থাকুক কলকাতা জুড়ে মেট্রো পরিষেবা। তার জন্য রইল ভারতীয় রেলকে একরাশ শুভকামনা।